হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের বুকে কফ জমলে করণীয় কী, অর্থাৎ যদি বুকে কফ জমে, কাশি হয়, ঘন ঘন কাশি হয়, তাহলে কী কী করতে হবে এবং কী কী নিয়ম মানতে হবে, তাহলে এই সমস্যা থেকে রেহাই পাবে। আজকে সে বিষয়ে আলোচনা করবো। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করে যাক। তো বুকে কফ জমলে গরম জলের ভাপ নিন, অর্থাৎ স্টিম ইনহেলেশন। গরম জলের বাষ্প শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করলে ফুসফুস পরিষ্কার হয় এবং আরাম হয়। এরপর হচ্ছে মধু খেতে পারেন, তার সঙ্গে গরম পানীয় খেতে পারেন। মধু কাশি কমাতে সাহায্য করে। গরম পানীয় যেমন চা, জল, স্যুপ এগুলো কিন্তু পান করলে গলা আরাম পায়, তেমনি শরীর হাইড্রেট থাকে। এছাড়াও আপনারা লজেন্স ব্যবহার করতে পারেন। লজেন্স যেমন কফ ড্রপ গলা ব্যথা এবং কাশি উপশমে সাহায্য করে। তবে মনে রাখবেন, 4 বছরের কম বয়সী শিশুদের কিন্তু এটা দেওয়া উচিত নয়। এরপর হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম নিন, অর্থাৎ শরীরের কার্যকারিতা বাড়াতে, দ্রুত সুস্থ হয়ে উঠতে পর্যাপ্ত বিশ্রাম নিন। তো এগুলো হচ্ছে হোম রেমেডি, মানে বাড়িতে এগুলো করতে পারেন। এবারে কখন ডাক্তারের কাছে যাবেন, কোন কন্ডিশন হলে, কীরকম সমস্যা হলে ডাক্তারের কাছে যাবেন। যদি আপনার কাশির সঙ্গে তীব্র শ্বাসকষ্ট, জ্বর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়, তবে কিন্তু দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও কাফ জমা হলে কিন্তু কাফ ভেতরে বেশিক্ষণ রাখবেন না, যতটা পারবেন এটা বের করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভেতরে বেশিক্ষণ রাখলে সেটা আবার ইনফেকশন হতে পারে। এছাড়াও গুরুতর ক্ষেত্রে নেবুলাইজেশন করা যেতে পারে, সাকশন করা যেতে পারে, ইত্যাদি নানা রকম সমস্যা, সেটা খুব বেশি মাত্রা হয়ে গেলে সেগুলো করতে হয়। তো আজকে জানলেন যে বুকে কফ জমলে কী কী করতে হবে এবং কী কী নিয়ম মানতে হবে, সেটা আজকে জানলেন। যারা বুকের কফ জমছে বা কাশি হচ্ছে, তারা এই নিয়মগুলি পালন করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।